আজকে হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো। কতটা পড়েছে দেখুন, টেম্পারেচার হচ্ছে -1 ডিগ্রি। প্রবাসে টুকিটাকির আরও একটা পর্বে স্বাগত নিউ জার্সি থেকে। স্নোর মাঝখানে স্নো ধৌত নিউ জার্সি থেকে। গতকাল অ্যাকচুয়ালি রাত 12টার থেকে, মানে আজকে সকাল 12টার থেকে স্নো পড়া শুরু হয়েছে, মোটামুটি চলেছে 7টা পর্যন্ত। এই হচ্ছে আমাদের অ্যাকিউমুলেশন ব্যাকইয়ার্ড। এবার আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের আমরা কীভাবে গাড়ি পরিষ্কার করলাম, সব কিছু ডিটেলে দেখাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আর বাই দ্য ওয়ে, আজকে হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো, তো এইসব বরফ টরফ পরিষ্কার করে যাব সরস্বতী পুজোর আয়োজন করতে। তো আপাতত মাঠে নেমে পরিষ্কার শুরু করা যাক। গুড মর্নিং ফ্রম নিউ জার্সি। তো আজকে 17ই ফেব্রুয়ারি। সকালবেলায় উঠে দেখছি বাইরের এই অবস্থা। গতকাল রাত পর্যন্ত কিন্তু স্নো পড়েনি, রাত 12টা থেকে শুরু হয়েছে, এখন অল্প অল্প একটু পড়ছে। আজকে আবার আমাদের সরস্বতী পুজো। ও মাই গড, অনেকটাই পড়েছে। অ্যাকচুয়ালি প্রায় 6-7 ইঞ্চি পড়েছে স্নো। এক্সপেক্ট করিনি, কিন্তু পড়েছে। হচ্ছে ব্যাকইয়ার্ড পরিষ্কার করতে হবে। হোপফুলি আমার মেশিনটা চলবে, তাহলে বেশিক্ষণ লাগবে না। এই এক নেবার বেরিয়েছে, স্নো পরিষ্কার করছে। তুষার পরিষ্কার করতে বেরিয়েছে এই প্রতিবেশী। So let me start cleaning. একটু গিয়ার আপ করে নিয়ে শুরু করবো। গ্যারেজ ডোর খুলে গেল। এবার এই হচ্ছে সেই মেশিন। খুবই প্রবলেম দিয়েছে গতবার যখন স্নো পড়েছিল। নাহলে একটা ব্যাকআপ মেশিন আছে, সেটা চালিয়ে দেখব। তো আনফর্চুনেটলি যেটা বড় মেশিন সেটা চললো না, কি প্রবলেম হয়েছে জানি না। তো আর একটা যে ব্যাকআপ মেশিন আছে, সেই ছোট মেশিনটা, সেটা চালিয়ে স্নো পরিষ্কার শুরু করছি। আপনাদেরকে আগেও দেখিয়েছি কিভাবে এটা চলে। তো লেটস স্টার্ট। স্নো পরিষ্কার করা শেষ হয়ে যাওয়ার পর আপনাদের কাছে ফেরত আসছি। অ্যাকচুয়ালি এখন মাঠে নেমে বুঝতে পারছি 6 ইঞ্চি নয়, প্রায় 8-9 ইঞ্চি মতো স্নো পড়েছে। তবে এই মেশিন দিয়ে বেশিক্ষণ লাগবে না, 15-20 মিনিটের মধ্যেই অ্যাটলিস্ট গ্রাউন্ডের স্নোগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এই চলছে আমাদের স্নো পরিষ্কার। আর এখন আমি এই স্নোটা পরিষ্কার করে নিয়ে তারপর আপনাদেরকে একটু নেবারহুডটা ঘুরে দেখাবো কীরকম অবস্থা। একদম সকালবেলা, আজকে কটা বাজছে এখন? 9টা বেজে গেছে অলরেডি। আর বাইরের টেম্পারেচার হচ্ছে -1 ডিগ্রি। বেশিক্ষণ লাগবে না আমার মনে হয় আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে পুরো ব্যাপারটা। তো আমি এটা স্নোটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এই কর্নারগুলোতে যেখানে মেশিন চলবে না, সেগুলো এই বেলচা দিয়ে সরিয়ে দিচ্ছে। দেখছেন কিরকম সাদা, এই জন্যই বলে তুষার ধবন। তো মেশিন দিয়ে যে কাজটা করার ছিল, এই গ্যারেজের সামনে বা ড্রাইভওয়েতে যেটা পড়েছিল ওটা তো ক্লিন করে দিলাম। এখন এবার গাড়ির থেকে এগুলো নামিয়ে দেবো, তারপর আবার একবার মেশিন চালাবো। আর একবার আপনাদেরকে বাইরে একটু দেখিয়ে নিই। এই হচ্ছে অবস্থা, এখনও পড়ছে স্নো। একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর বাড়ির সামনের তুষার পরিষ্কার করে দিচ্ছে। তো আমাদের তো মোটামুটি ক্লিন হয়েছে। এখন এই গাড়ির উপরটা ক্লিন করার আগে আমি একটু গরম কফি খেয়ে নিই। আর দেখছেন তো আকাশের কি অবস্থা। যদিও সকাল 7টার সময় থেমে যাওয়ার কথা, কিন্তু এখন ওই চুপচুপ করে খুব অল্প পড়ছে। আবারও সেই একই কথা বলি যে দূর থেকে দেখতে খুবই ভালো, কিন্তু ভুল করেও টালি দিয়ে এখানে এসে পড়বেন না, তাহলে সেই গুপি বাঘার মতোই অবস্থা হবে। ভুল করেও এখানে নয় এখন। তো
এবার হচ্ছে একটু গরম কফি খেয়ে নিলাম। এখন আমার কাজ হচ্ছে এই যে গাড়ির ওপরে দেখছেন, গাড়ির ওপরে এই যে স্নোটা পড়েছে এইগুলোকে একটু নিচে নামিয়ে দিই, তারপর আবার মেশিন চালিয়ে এই ড্রাইভারটাকে আরেকবার ক্লিন করে দেবো। এই গাড়ি পরিষ্কার করার জন্য আমাদের বিশাল ব্রাশ, এই ব্রাশ আছে, এই ব্রাশের এক একটা স্ট্রোকে মোটামুটি 18 ইঞ্চি করে চলে যাবে। আর যে আওয়াজ শুনছেন সেগুলো সব স্নো ব্লোয়ার মেশিনের, চারিদিকে মেশিন চলছে। কতটা পড়েছে দেখুন বরফ। এই যে আমি একাই করছি রেকর্ড, সেজন্য জানি না কতটা স্টেডি হবে, বাট এখনো পুরো ব্যাপারটা আছে তুলোর মতো, খুবই হালকা, সেই জন্য এক হাতেই পরিষ্কার করা যায়। যেহেতু ড্রাইভওয়েতে দুটো গাড়ি আছে, সেই জন্য পরিষ্কার করার ফ্লেক্সিবিলিটিটা অনেকটা কম। ওই জন্য প্রথমে গাড়ির পিছনটা একটু পরিষ্কার করে দিই, তারপরে গাড়িগুলোকে বের করে দেবো, বের করে দিয়ে রাস্তায় নিয়ে গিয়ে পরিষ্কার করব, এবং ড্রাইভওয়েটাও ফাঁকা হয়ে যাবে, তখন মেশিন চালিয়ে এটা ক্লিন করে দেবো। এটা রুটিন প্রসেস, প্রত্যেক বছরই আমরা এটা ফলো করি। সো এখন গাড়িটাকে একটু বের করে নিচ্ছি। ভাবলাম গাড়িটা নিয়ে একটু পাক মারি, এটা গাড়ির ভিতরের যে ড্যাশবোর্ডের ক্যামেরা আছে সেই ক্যামেরার থেকে। তো একটু ঘুরে আসছি, এসে গাড়িটাকে পরিষ্কার করব। আর বাই দ্য ওয়ে, একটা সার্টেন সময়ের মধ্যে কিন্তু গাড়ির ওপরে বরফ পরিষ্কার করতেই হবে, নাহলে কিন্তু পুলিশ টিকিট দিয়ে দেবে, কারণ এতে রোড হ্যাজার্ড তৈরি হয়ে যেতে পারে। আপনার গাড়ির থেকে বরফ উড়ে গিয়ে অন্য কারোর উইন্ডশিল্ডে পড়লো, সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেই জন্য গাড়ি পরিষ্কার করা একদম বাধ্যতামূলক বা ম্যান্ডেটারি। আমরা আজকে রাস্তায় বেরোবো, তখন দেখবেন বেশিরভাগ গাড়ি কিন্তু রাস্তায় বের করার আগে সব পরিষ্কার করে দিয়েছে, যাতে ওই অন্য লোকের অসুবিধা না হয়। কোনো কারণে একটা বরফের চাই উড়ে এসে যদি অন্যের গাড়িতে পড়ে, তাহলে সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই একটাই উদ্দেশ্য। এই সবুজ হন্ডা পাইলটটাও বের করতে হবে, সেই জন্য আমার গাড়িটাকে আর একটু এগিয়ে দিই, সো দ্যাট গাড়িটাকে, এই হন্ডা পাইলটটাকে বের করে রাস্তায় রেখে দিয়ে আবার পরিষ্কার করে নেব। মোটামুটি আমাদের হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না। মোটামুটি স্নো পরিষ্কার হয়ে গেছে, এবার আমার গাড়িটাও পরিষ্কার করে দিলাম, অল ডান। এবার আপনাদেরকে একটু নেবারহুডটা দেখাচ্ছি। দুপাশে শুধুই তুষার, এই যে একদম তুলোর থেকেও নরম। লেট মি গো, একটু আমাদের ব্যাকইয়ার্ডটা দেখায়। এই যে আমাদের মাঝু হাজার জায়গার অবস্থা দেখুন। এগুলো সব হরিণের পায়ের দাগ, এখানে হরিণ এসেছিল। হরিণদের খাবার দাবার মানে ঘাস পাতা সব তো বরফের নিচে চলে গেছে, সেজন্য ওদের খুব ভুভুক্ষু অবস্থা। খুব মজা মনে হচ্ছে দেখতে। Yep, so this is pretty much it. আর একটা সুবিধা হচ্ছে যে সোমবারে আমাদের ছুটি আছে, আজকে শনিবার, সোমবারেও আমাদের ছুটি আছে প্রেসিডেন্টস ডের জন্য। এখানে কিন্তু 3rd মানডে অফ ফেব্রুয়ারি অফিসিয়াল ছুটি। আর লিঙ্কন, প্রেসিডেন্ট লিঙ্কনের জন্মদিন কবে ছিল আমি ঠিক জানি না, ওই 14-15 তারিখে হবে, কিন্তু একমাত্র সোমবারই ছুটি দেওয়া হয়। তার মানে আপনারা ভেবে দেখুন, রাষ্ট্রপতি রাধাকৃষ্ণনের কিংবা মহাত্মা গান্ধীর জন্মদিন যদিও দিনের দিনে না পড়ে, তাহলেও ছুটি থাকবে। ধরে নিন মহাত্মা গান্ধীর জন্মদিন হচ্ছে 2 অক্টোবর, কিন্তু সেটা যদি বৃহস্পতিবার পড়ে, তাহলে বৃহস্পতিবার না হয়ে ছুটিটা দেওয়া হবে শুক্রবারে, যাতে একটা টানা লং উইকেন্ড হতে পারে। ইদার ফ্রাইডে কিংবা মানডের সঙ্গে অ্যাড করে দেওয়া হয়। আর এতদিন এদেশে থেকে আমাদের মোটামুটি একটা আবহাওয়া সম্বন্ধে যে ধারণা হয়েছে, যে 17, 18, 19 এই সময়টাতে কিন্তু বরফ পড়ে থাকে।
আমাদের বিশেষ কিছু স্মৃতি আছে যে এরকম স্নোর মধ্যে দিয়ে প্রায় 40-45 মাইল দূরে আমাদেরকে এয়ারপোর্টে যেতে হয়েছিল ফ্যামিলি ইমার্জেন্সির জন্য ফেব্রুয়ারি মাসে। আর আমার বাচ্চারা তখন খুবই ছোট, মানে বোধহয় একজনের 3 বছর, একজনের 5 বছর বা এরকম একটা কিছু, বা 5 বছর 7 বছর এরকম মনে আছে যে সেই অবস্থায় আমাদেরকে যেতে হয়েছিল। সে বছর 1.5 ফুট বরফ পড়েছিল। তখন জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে জেনারেলি প্লেনগুলো ছাড়তো, তো অভিজ্ঞতা আছে আমাদের সব রকম পরিস্থিতিতেই গাড়ি চালানোর বা ম্যানেজ করার। মানে যে কথাটা আমি বলতে চাইছি, এরকম তুষারপাত এগুলো আমাদের পার্ট অফ লাইফ, জীবন কিন্তু চলতেই থাকবে। তার মানে হচ্ছে যে সরস্বতী পুজোও হবে আজকে এর মধ্যেও। তো এই হচ্ছে আমাদের আজকের স্নো ধৌত নিউ জার্সির অবস্থা। আমি কিন্তু সানগ্লাস পরে নেই, কিন্তু ঠান্ডাতে আমার চশমার কাঁচের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই নেবারহুডটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, বেশি দূর যাওয়া যাবে না। আর দেখেই বুঝতে পারছেন যে ভালোই স্নো পড়েছে। রাস্তার দুপাশে শুধুই আইসক্রিম, এই জন্যই বলে তুষার ধবল, মানে সাদা তুষার, তুষারের মতো সাদা। সাদা রঙকে কম্পেয়ার করা হয় এই তুষারের রঙের সঙ্গে। যারা একটু কল্পনাপ্রবণ বা কল্পনা বিলাসী, ভেবে নিতে পারেন যে এই তুষার শুভ্র রাজহাঁসে চড়েই দেবী সরস্বতীর আগমন হচ্ছে আজকে। সাদা তুষারের সঙ্গে রাজহাঁসের তুলনাটা কিন্তু মন্দ নয়। আপনারা কি বলেন? তো এই নেবারহুড পরিক্রমা করে আমরা বেরোচ্ছি, পিছনটা দেখতেই পাচ্ছেন। যেটা বলছি বারবার, আজকে আমাদের যে অর্গানাইজেশনের সঙ্গে আমরা অ্যাটাচ, তাদের সরস্বতী পুজো। তো প্ল্যান আছে 11টার মধ্যে বেরিয়ে পড়বো। 11টায় বেরিয়ে 11:30টার মধ্যে ওখানে পৌঁছে যাব। তার মধ্যে যারা অন্য লোকজন আছে তারা অলরেডি প্রতিমা নিয়ে 11টার মধ্যে ওখানে পৌঁছে যাবে। তারপর সেট আপ হবে, দেখাচ্ছি আপনাদের যতটা পারবো। সেটা থাকবে অন্য এপিসোডে, আমাদের সরস্বতী পুজোর এপিসোডে। সবাই গাড়ি বের করছে, এবার পরিষ্কার হয়ে গেছে আমাদের। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি আপনারা এনজয় করেছেন। আমি যদিও এনজয় করিনি একদমই, বাট আপনারা নিশ্চয়ই এনজয় করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো অন্য কোনো এপিসোডে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।